আসসালামু আলাইকুম, আসিস রকফোন সার্ভিস বিডি পক্ষ থেকে আমি শিপন রয়েছে আপনাদের সাথে। তাই আপনারা গত ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে পোকো X3 হচ্ছে পোকো X3 মোবাইল। তো পোকো X3 মোবাইলের দুটো প্রবলেম ছিল, একটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আসতো না এবং দ্বিতীয় হচ্ছে সাউন্ড চলে গিয়েছিল, অডিও প্রবলেম ছিল। তো আমরা এখন চেক করে দেখবো যে আসলে সবকিছু প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা। এই হচ্ছে আমাদের পিছনে ব্যাক ক্যামেরা এবং এখানে যে প্রোগ্রামগুলো রয়েছে 2X06 দুটোই কাজ করতেছে। সে সাথে এই যে দেখতে পেয়েছেন ফ্রন্ট ক্যামেরা কিন্তু চলে আসছে, যেটা আমাদের প্রবলেম ছিল। দ্বিতীয় যে প্রবলেমটা ছিল সাউন্ড জনিত সমস্যা, এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু সাউন্ড চলে আসছে। সে সাথে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্টের যে প্রবলেমগুলো হয়, ফিঙ্গারপ্রিন্টের কিন্তু প্রবলেম হয়নি, ফিঙ্গারপ্রিন্ট আগেও ভালো ছিল, এখনও ঠিক আছে। আর দেখা যায় যে ওয়াইফাই প্রবলেম, তো এখানে কিন্তু ওয়াইফাই ঠিক